এই তো আমার চুরি করা হয়ে গেছে, তাড়াতাড়ি পালাতে হবে। আরে চোর চোর চোর, কেউ ধরো, পুলিশ চলে এসেছে, তাড়াতাড়ি পালাতে হবে। ভাই আমাকে একটু সাহায্য করো, আমার পিছনে পুলিশ পড়ে গিয়েছে। তাহলে ভাই তুমি এর ভিতরে ঢুকে পড়ো, তাহলে পুলিশ ধরতে পারবে না। মনে হয় পুলিশ আসবে। এই তুমি কি এখান দিয়ে একটা চোর যেতে দেখছো? এখন চোরকে যে আমি কই পাবো? মনে হয় এই বাক্সের ভিতরে, খুলে দেখো তো। এই তো আমি চোরকে পেয়ে গিয়েছি। আরে আমরা তো এখানে একটা গেম খেলতেছিলাম, তুমিও খেলবে নাকি? ওয়াও, খেলে তো অনেক মজা লাগতেছে। তার আগে বলো, তুমি টাকাকে বেশি ভালোবাসো নাকি আল্লাহ তাআলাকে? যদি তুমি টাকার চেয়ে মন থেকে আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকো, তাহলে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর লিখতে পারলে কমেন্টে তোমার সুন্দর নামটা লিখে দাও। ঠিক আছে, তোরাও খেলছিস, আমিও খেলবো। এই তো ঢুকে পড়লাম। এখন তো বের হতে পারবো না। হালার পর তোরে তো এখন আটকে দিছি, তুই কিভাবে বের হবি?